আসসালামু আলাইকুম। যদি আপনাদের কারো টয়োটা গাড়ির রিমোট হারায়া যায় অথবা নষ্ট হয়ে যায় অথবা একটা আছে আরেকটা কপি করতে চাচ্ছেন, আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা, মোহাম্মদপুর, রায়ের বাজার, বেরিবাদ, সাদেক খান পেট্রোল পাম্প সংলগ্ন। আমাদের মোবাইল নাম্বার হচ্ছে 0192097951। আমরা ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরেও হোম সার্ভিস দিয়ে থাকি। রিমোটের যে কোনো ধরনের প্রবলেম, রিমোটের ব্যাটারি বসে যায় অথবা রিমোট একটা আছে আরেকটা কপি করতে চাচ্ছেন, রিমোট লক আনলক হচ্ছে না, বিভিন্ন ধরনের কাজ করে থাকি। আমরা রিমোটের সকল ধরনের কাজ করে থাকি। আমরা ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরেও হোম সার্ভিস দিয়ে থাকি। টয়োটা রাশ বা অথবা ডাইহাটসু ক্যামরি, যদি কারোর রিমোট প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে জাপানিজ রিমোট পাওয়া যায় এবং আমরা গাড়িতে প্রোগ্রামিং করে দিয়ে থাকি।